গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ASvlog-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করছি। তো সকাল সকাল স্নান টান কমপ্লিট। আর আমাদের এখানে ওয়েদার আজকে কালকে খুবই গরম ছিল, কিন্তু বৃষ্টি সেরকম হয়নি, কিন্তু আজকে সকাল থেকে হাওয়া থাকার জন্য অনেকটাই রিলিফ পাওয়া গেছে আর কি, এত অসহ্যকর গরম থেকে। তাহলে চলো ব্লগটাকে স্টার্ট করছি, আর বেশি বকবক না করে। পুজো সেরে খালি পেটে খেয়ে নিচ্ছিলাম এক গ্লাস উষ্ণ গরম জল। আর এই দেখো, আমাদের বাড়িতেই কারি পাতার গাছ আছে, আর আমি সেখান থেকে কারি পাতা ছিঁড়ে আনছিলাম। কেন আনছিলাম তোমাদেরকে বলছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তারপর ঘরে এসে আজকে এত গরম, রান্নাঘরে আর বসিনি, এই ঘরে বসেই, কারণ রান্নাঘরে তো ফ্যান নেই, তো এই ঘরে বসেই আমি সবজিটা কেটে নিচ্ছিলাম, মানে আলু কেটে নিচ্ছিলাম। কারণ আমি যে টিফিনটা বানাবো সেটাতে একটু আলু দেবো, আলু আমার প্রিয়, তার জন্যই আলুটাকে মিস করা যায় না। তোমরা চাইলে এই প্রিপারেশানটাতে আলু না দিলেও পারো, আলু জেনারেলি না দিলেই চলে, কিন্তু আমি যেহেতু ভালোবাসি, বাবাও ভালোবাসে, তাই আজকে আলুটা দিচ্ছি এর মধ্যে। তো নিয়ে নিচ্ছিলাম চিড়ে, আর এই চিড়েটাকে এখন ভালো করে ধুয়ে জল ঝেড়ে কিছুক্ষণ রেখে দেব। খুব সামান্য ইনগ্রিডিয়েন্টসই কিন্তু হয়ে যায়। তো আমি রেডি করে নিয়েছিলাম, ছিল আলু আর দেখতেই পারলে কারি পাতা আর কাঁচা লঙ্কা। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি দারচিনি ফোড়ন। দারচিনির ফোড়নটা কিন্তু বেশ ভালোই লাগে, আর যারা কারি পাতার ফ্লেভার পছন্দ করো না, শুধু দারচিনিটা দিয়েও তোমরা খেতে পারো, অনেকেই পছন্দ করে না, তো আমার বেশ ভালো। তোমরা বন্ধুরা যখন কারি পাতা দেবে ফোড়ন, তোমরা ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখবে, নাহলে যা ছেটাছেটি শুরু হয়ে যায় কি বলবো। তারপর আমি আলুটাকে খানিকটা ভেজে এখানে দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, চিনি স্বাদ মতো, আর দিয়ে দিয়েছিলাম লবণ। তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখো, তারপর চিড়ে দিয়ে রেডি হয়ে গিয়েছিল আমাদের আজকে চিড়ের পোলাও। সাথে পেঁয়াজ কুচি, শসা কুচি আর টমেটো সস দিয়ে সার্ভ করা হয়েছিল আজকে সকালের টিফিন, আর যেটা খেতেও খুব টেস্টি হয়েছিল। তারপর কাজ ছিল, তখন আর ব্লগ করা হয়নি। তারপর একবারে দুপুরের মেনু নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে করেছিলাম কচু শাক, আর ছিল রুই মাছের ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল। খেয়ে দিয়ে গরমের মধ্যেও কিন্তু একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তারপর উঠেছিল পড়ানো, তার আগে আমি খেয়ে নিচ্ছিলাম পাউরুটি আর কলা। খেয়ে পড়াতে যাচ্ছিলাম, কারণ অনেকটাক্ষণ আজকে পড়ানোর আছে, খিদেও পেয়ে যাবে, তাই পেটটা কিন্তু ঠান্ডা না থাকলে কোনো কিছুতেই মন বসে না, তাই পেট কিন্তু ঠান্ডা রাখাটাও দরকারি। আর যেহেতু গরম পড়েছে, হেলদি খাবার খাওয়াটাও কিন্তু দরকারি ভীষণ, কারণ ভাজা পোড়া মশলা জাতীয় খাবার যতটা পারো অ্যাভয়েড করাটাই কিন্তু উচিত এই গরমে। তো আর এই পাউরুটি দিয়ে কলা খেতে ভালোই লাগে, তোমাদের আগেও আমি বলেছিলাম যে পাউরুটি দিয়ে অনেক কিছুই খেতে ভালোবাসি, যেমন মিষ্টি, ডিম সেদ্ধ। তো আজকে খাচ্ছিলাম কলা দিয়ে। তোমরা কে কে খাও বলো, কমেন্ট করে জানিও কিন্তু। তারপর হয়ে গিয়েছিলাম রেডি পড়াতে যাওয়ার জন্য, তো যাচ্ছিলাম পড়াতে।
তো আজকে পরপর দুটো ব্যাচ পড়ানো ছিল, তো ওদেরকে পড়িয়ে নিলাম। এখন মোটামুটি প্রায় 9:30 মতো বেজে গেছে, এখন বাড়ি ফিরতে হবে। হয়ে গিয়েছে আমার ডিনার কমপ্লিট। তো আজকের ব্লগটাকে চলো এখানেই শেষ করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মানে এত গরম, মুখে বারবার করে জল দিচ্ছে আর সেই জলটা মুছতেও ইচ্ছা করছে না। মানে যতক্ষণ জলটা থাকছে ততক্ষণই আরাম, তারপর আবার শুকিয়ে গেলে যেইকে সেই ওই একই কষ্ট। তো সেই মুখে তোমাদের সাথে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। তাহলে চলো, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো ও সুস্থ থেকো। গুড নাইট।